হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন পঙ্কজ মোটরসাইকেল। তো আজকে আমাদের কাছে রয়েছে ডমিনার 400 BS4 মডেল। এটি ডিএসসি ইঞ্জিন, ডুয়াল ক্যাপশাফট ইঞ্জিন। তো এই গাড়িতে একটি খারাপ সাউন্ড বেরোচ্ছে, খুব হালকা একটা খারাপ সাউন্ড বেরোচ্ছে। তো প্রথমে সাউন্ডটা আপনাদের শোনাও। আপনারা শুনতে পারলেন, খুব সামান্য একটু সাউন্ড বেরোচ্ছে। তো আমরা দেখবো আজকে সাউন্ডটা কিসের জন্য হচ্ছে, আর আপনাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। চলুন ভিডিওটি স্টার্ট করুন। গাড়িটিতে যে আওয়াজটা হচ্ছে তার জন্য আমরা সবার প্রথমে এই যে টেনশনার দেখতে পাচ্ছেন, টেনশনারটা খুলে দেখে নেব যে টাইমিং চেনের প্রেশারটা ঠিকঠাক আছে কিনা। তো চলুন টেনশনারটা আগে খুলি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে টেনশনার রয়েছে, যে টেনশনারের মাথায় কিন্তু ওয়েল্ডিং করানো আছে, তো প্রেশার বাড়ানো আছে, দেখুন ভালো করে। তো হয়তো টাইমিং চেন খারাপ আছে, তো আমরা এর জন্য নতুন টেনশনার আনবো। নতুন টেনশনার আনার পর দেখি যে টাইমিং চেনের প্রেশারটা কী আছে। তো অনেক ক্ষেত্রে কী হয় যে অনেক মিস্ত্রিকে এটা প্রেশার বাড়িয়ে দেয়, কিন্তু এই হাইট ফাইট করে ওয়েল্ডিং করে। কিন্তু বাজাজের ক্ষেত্রে কিন্তু এইটা থেকে প্রেশার বাড়ালে, এইভাবে প্রেশার বাড়ালে কিন্তু আওয়াজ মেটে না। তো চলুন আমরা একটা নতুন টেনশনার নিয়ে আসি। আমাদের কাছে এই যে টেনশনার রয়েছে জেসি পার্ট নাম্বার দিয়ে, তো একই টেনশনার। তো চলুন টেনশনারটা ফিটিং করি, ফিটিং করে দেখি যে টাইমিং চেনের প্রেশারটা কী আছে। টেনশনারটা এখানে বসে দেখবো যে টাইমিং চেনের প্রেশারটা ঠিকঠাক আছে কি না। টাইমিং চেনের প্রেশার কিন্তু অনেকটাই কম আছে, তো যার কারণে আওয়াজটা হতে পারে। তো যার জন্য আমরা টাইমিং চেনটা চেঞ্জ করব। তো চলুন টাইমিং চেনটা নিয়ে এসে টাইমিং চেনটা চেঞ্জ করি, সঙ্গে থাকুন। তো আমরা সবার প্রথমে গাড়ির ট্যাঙ্কি সিট সব খুলে নিয়েছি, কারণ আমাদের টাইমিং চেন চেঞ্জ করতে গেলে এই যে হেড দেখতে পাচ্ছেন, হেডের কভার কিন্তু খুলতে হবে। আর তার ক্লাচ কভারটাও খুলতে হবে, এই যে ক্লাচ কভারটা যে রয়েছে, ক্লাচ কভারটাও খুলতে হবে। তো তার জন্য সবার প্রথমে আগে মোবিলটা ড্রেন করে নিব। এই যে ড্রেন নাট দেখতে পাচ্ছেন, এই যে ড্রেন নাটটা খুলে মোবিলটা ড্রেন করে নিব। কারণ মোবিল ড্রেন যদি করে না নিই, তাহলে তো ক্লাচ কভারটা খোলার সাথে সাথে মোবিলটা একদম ছড়িয়ে পড়বে। এর জন্য ড্রেন নাটটা দিয়ে আগে মোবিলটা ড্রেন করে নেব। তো আমাদের মোবিলটা ড্রেন করা হয়ে গেছে। তো এখন এই গার্ড ফাটগুলো খুলে ক্লাচ কভারটা খুলি, ক্লাচ কভার খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি আমাদের টাইমিং চেনটা খোলা হয়ে গেছে। আর হেডের ক্যামগুলো যেগুলো রয়েছে, ক্যামগুলো কিন্তু একদম ভালো আছে, কোনো সমস্যা নেই। তো ক্যাম চেঞ্জ করার কোনো ব্যাপার নেই। আর যেটা আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, যে রকারটা কিন্তু একটু খারাপ আছে। বাকি তিনটে রকার ঠিক আছে, এই রকারটা কিন্তু একটু ড্যামেজ আছে। তো আমরা দেখবো আগে যে রকারটা পাওয়া যাচ্ছে কি না। তো চলুন আগে টাইমিং চেন আর রকারটা দেখি পাই কি না, পাচ্ছি কি না। তো ব্যবস্থা করে এনে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে ফিটিং হচ্ছে, সঙ্গে থাকুন। তো ফাইনালি আমাদের যেসব মালগুলো লাগবে আমাদের আনা হয়ে গেছে। এই যে যেমন ধরুন টাইমিং চেন, আপনার টাইমিং চেনের দাম পড়েছে 751 টাকা। তারপরে এই যে এগুলো রয়েছে আপনার, যে রকারের নিচে আর ভাল্বের উপরে যে আপনার টুপিটা থাকে, এই টুপিটা আমরা এনেছি। টুপি চারটায়, যে চারটা ভাল্বের চারটা টুপি থাকে, চারটায় আমরা চেঞ্জ করব। যে চারটা এগুলো আপনার পড়েছে হচ্ছে 41 টাকা করে পিস। আর সাথে যে আমাদের একটা যে রকার খারাপ আছে, ওই রকারটা আমরা চেঞ্জ করব, রকারটাও পেয়ে গেছি। আর এই রকারটার দাম পড়েছে আপনার 591 টাকা। আর আমাদের টেনশনারটা তো আগেই ছিল। আর একটা আমরা ক্লাচ কভার প্যাকিং এনেছি, মোটা আপনার দাম পড়েছে 89 টাকা। তো চলুন এখন এই যে রকারটা যে আছে, এই রকারটা আমরা চেঞ্জ করব। আর বাকি যে আমাদের তিনটা রকার আছে, তিনটা রকারই ভালো আছে। তো এই রকারটা চেঞ্জ করব। এই রকারটা চেঞ্জ করতে গেলে আমাদের কিন্তু এই যে এখানে এর নাট রয়েছে, এখান থেকে খুলতে হবে। যে এই যে দেখুন, এই যে এই সমস্ত কিছু কিন্তু আমাদেরকে খুলতে হবে। এগুলো খুলে এর ভেতরে নাট রয়েছে, নাট খুলে আমাদেরকে
রকারটা বের করতে হবে। তো চলুন এটা খুলি। তো ফাইনালি আমাদের রকারটা খোলা হয়ে গেছে। এই যে দেখুন রকারটা কিন্তু ওই যে এখানে ড্যামেজ আছে, এখানে ড্যামেজ আছে, এই সাইডেও হালকা ড্যামেজ আছে। তো যার জন্য আমরা রকারটা চেঞ্জ করব। এই যে নতুন রকারটা এখন ফিটিং করব। তো চলুন। তো এখানে সেরকম কোনো ব্যাপার নেই, এই যে শ্যাফটটা আছে এটা কিন্তু বের করলে রকারগুলো বেরিয়ে যাবে। তো এটা আমাদের ভালো আছে, যার জন্য টোটালটা খুললাম না, শুধু এটা বের করলাম। তো রকারটা আমাদের বসানো হয়ে গেছে। আর এই জায়গাটা যে দেখছেন, এই জায়গাটায় কিন্তু আপনার একটা 5 নম্বর নাট থাকবে। এই যে সেই 5 নম্বর এলেঙ্কি নাট, এখানে কিন্তু একটা ওরিং রয়েছে। এই ওরিংটা কিন্তু থাকতে হবে, না হলে কিন্তু এই ধার দিয়ে কিন্তু মোবিল লিকেজ করবে। তো চলুন এখানে আমরা হালকা করে একটু আঠা দিয়ে নিব, যাতে ওরিংটা তো নেই আমাদের কাছে। তো যার জন্য এটা যাতে লিক না করে, এখানে হালকা আঠা দিয়ে এটাকে ফিটিং করি। তো আমাদের রকার বসানো হয়ে গেছে, আর ভাল্বের মাথায় যে টুপিগুলো রয়েছে ওগুলো বসানো হয়ে গেছে 4টাই। তো চলুন এখন টাইমিং চেনটা বসাই। তো টাইমিং চেনটা বসানোর আগে আমরা ইঞ্জিনের যে ক্র্যাঙ্কের যে টাইমিং রয়েছে ওটা আগে বেঁধে নিয়েছি। এই দেখুন, এই যে এখানে কিন্তু আপনার দেখুন একটা পিনিয়ামে কিন্তু একটা চিহ্ন রয়েছে, আর এই দেখুন বডিতেও একটা মার্ক রয়েছে, এটা একটা টাইমিং। তো চলুন ম্যাগনেট থেকে আপনাদের একটা টাইমিং দেখাবো। এই দেখুন ম্যাগনেটও কিন্তু টাইমিংটা, এই দেখুন ম্যাগনেটের টাইমিংটা এখানে। তো দুভাবে টাইমিং দেখা যায়। চলুন তাহলে এখন টাইমিং চেনটা বসাই। তো আমাদের দুটো ক্যাম এখানে আছে। তো দুটো ক্যাম কিন্তু দু ধরনের আছে। এটাতে দেখুন ডিকম্প্রেসার রয়েছে। তো এই ক্যামটা কিন্তু আপনার পেছনে বসবে, যেটা এক্সজস্ট রয়েছে এক্সজস্টে বসবে, আর এটা কিন্তু ইনলেটে বসবে। এখানে কিন্তু কোনো ডিকম্প্রেসারের ব্যাপার নেই। তো এটা কিন্তু খেয়াল রাখতে হবে, ভুল করে যিনি এই ক্যামটা এখানে না বসে যায়। তো চলুন এখন টাইমিং চেনটা পড়াই। তো এই ক্যামগুলোর মধ্যে কিন্তু আপনার ভেতরের দিকে কিন্তু টাইমিং দেখুন, এই যে টাইমিং রয়েছে, এই দেখুন টি, এই দুটো দাগ রয়েছে, ভেতরের দিকে কিন্তু টাইমিং রয়েছে। এই জন্য কোনো সমস্যা নেই, বসানো খুব ইজি। অনেকে হয়তো ভাবতে পারেন যে ডুয়েল ক্যামশাফট রয়েছে, এটা বসানো কি, একদম বসানোর সুবিধা রয়েছে। তো আমাদের সিঙ্গেল সিঙ্গেল করে ক্যামশাফটটা বসাতে হবে। এই যে দেখুন টিটা রয়েছে, টিটা কিন্তু উপরে থাকবে, আর এই যে দুটো দাগ রয়েছে এই দাগ কিন্তু এই প্লেটের সাথে মিলবে। তো আমরা এটা উপরে রাখবো। তো দেখি এটা টাইমিংটা দেখুন, এই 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 শ্যাফটে কিন্তু টাইমিংটা মেলানো হয়ে গেছে ক্যামের। তো চলুন এখন দ্বিতীয়টা বসাবো। দ্বিতীয়টা বসানোর আগে একবার টাইমিংটা দেখে নেব ঠিক করে। তো আমাদের টাইমিংটা কিন্তু বাঁধা হয়ে গেল। দেখবেন এই যে এখানে এটাও কিন্তু একদম অ্যাকুরেট আছে, আর এই ক্যামটাও কিন্তু একদম অ্যাকুরেট আছে। তো চলুন একবার সাথে আপনাদের ইঞ্জিনের টাইমিংটাও দেখিয়ে দিই যে ঠিক আছে কিনা। যে ক্র্যাঙ্কের টাইমিংটাও দেখবো একবার। হ্যাঁ, ক্র্যাঙ্কের টাইমিংটাও কিন্তু একদম ঠিক আছে। তো এবার আমরা কিন্তু এই যে ক্যামের যে ক্যামের যে ঢাকনাটা রয়েছে, ঢাকনাটা কিন্তু বসাবো। আর এখানে কিন্তু একটা ওরিং থাকে, এই ওরিংটা যাতে নষ্ট হয়েছে কিনা দেখে নিতে হবে। তো নষ্ট হয়নি, ভালো আছে, যার জন্য চেঞ্জ করলাম না। তো চলুন এবার ঢাকনাটা বসাবো। তো আর এখানে কিন্তু ডলফিন থাকে, এই যে একটা ডলফিন রয়েছে, এখানে একটা ডলফিন রয়েছে, এটা একটু খেয়াল রাখতে হবে। তো এটা বসানোর পর এখানে কিন্তু একটা টাইমিং চেন গার্ড রয়েছে,
এই দেখুন এখানে একটা টাইমিং চেন গার্ড রয়েছে। আর এই যে এই দুটো ধারের নাট, এই নাটটা আর এই নাটটা কিন্তু একটু সাইজে বড় হবে, আর বাকি যে 4টা নাট রয়েছে, বাকি 4টা নাট কিন্তু একই সাইজের হবে। চলেন এখন এই যে 8টা নাট আছে 8টা নাটটা টাইট করি। তো আমাদের নাটগুলো সব টাইট হয়ে গেছে। এরপর আমরা এখানে এই ক্যাপটা বসাবো। এটা হচ্ছে আপনার যে আমাদের যে পাওয়ার প্লাগ থাকে, পাওয়ার প্লাগের ক্যাপ। কারণ এটা বসানোর কারণ হচ্ছে এদিক দিয়ে যাতে মোবিলটা প্লাগের ওখানে না যায়। আর এখানে কিন্তু দেখুন এখানে একটা ওরিং আছে, এর ভেতরে কিন্তু একটা ওরিং আছে। তো এটা কিন্তু থাকতেই হবে, আগেই বললাম, নাহলে কিন্তু মোবিল লিক করে ভিতরে চলে যাবে। তো এই কভারের এটার ওপরেও কিন্তু একটা ওয়েল সিল বসবে, আর এর উপরে আমাদের টপ কভারটা বসবে। তো চলুন এখন সব কিছু ফিটিং করা হয়ে গেল। এখন এই টপ কভারটা বসাবো, ক্লাচ কভারটা বসাবো। এই প্যাকিং ফেটে গেছে ক্লাচ কভারের, তো ক্লাচ কভারের প্যাকিং নতুন দিব, দিয়ে সব ফিটিং করে মোবিল ঢেলে গাড়ি স্টার্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি আমাদের ফুল গাড়ি রেডি হয়ে গেছে। তো এই গাড়িটা একবার স্টার্ট করে আপনাদের আওয়াজটা শোনাবো। আওয়াজটা শুনতে পারলেন, গাড়ির যে টাইমিং চেনে যে সাউন্ডটা ছিল মিটে গেছে। তো আপনাদেরকে একটা জিনিস বলবো, এই যে টেনশনারটা যেটা আগে ছিল, দেখুন এখানে কিন্তু ওয়েল্ডিং করা ছিল। ওয়েল্ডিং করার জন্য সাউন্ড কিন্তু কিছুটা কমেছে, কিন্তু একবারে ক্লিয়ার হয়নি। তো বাজাজের আপনার যে কোনো গাড়ি হোক, 220 হোক, অ্যাভেঞ্জার হোক, যে কোনো গাড়ি হোক, টাইমিং চেন যদি খারাপ হয়ে যায় এরকম করে কিন্তু প্রেশার বাড়ালে কিন্তু সমস্যা মেটে না, বরঞ্চ সমস্যা কি হয়, গাইডগুলো কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে। তো যাদের টাইমিং চেন খারাপ হয়ে যায় গাড়ির, অবশ্যই টাইমিং চেনটা চেঞ্জ করে দেবেন, এরকম কাজ করাবেন না। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।